লাল খাবো না, সবল খাবে। তুমি খাবা না? জল খাইতেছো? জল খাইতে পাগল আছে না চককে ইয়ে বাবা তো মাকে দিতে বললো তাহলেই তো আমার আবার এক মিনিট ঈশা এক মিনিট দাঁড়া দাঁড়া তোরা স্কুলে যাই তাহলে কি দুষ্টুমি করিস? বাবা বাবা একটু করে বলতে আমার চান কি না স্কুলে গেলে আরে ভালো শব্দ শুনতে ও ঈশা কি করবো? ধান দিলাম। এবার কি? পায়েস দেবো? আমাকে খাওয়া টাকা দাও টাকা ভুলে গেছি এইবার হেমা কি করবে? এবার তুই নিলে কি এবার তুমি দাও দাম দেব হ্যাঁ চলো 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 এই তো দিতাম তুই এদি চলো স্যার
চলে যাচ্ছে। এটা পরে যাবে না পায়েসটা খাওয়াই নিয়ে তারপরে কেক কাটবে, তারপরে গান মানবে। কে করেছে আমাকে বলছে খেতে দাও না তাড়াতাড়ি। একটু কি হচ্ছে এখানে তারা তুমি মেরেছি দাঁড়াও ফাঁকা দাঁড়াবো এই না ধর ধর তুমি আমার কিছু কিছু নেই এবার চ্যালেঞ্জ টাকা ডানা পড়াশোনা করো ঠিক আছে তারা আরে ওটাই Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. কেকের উপর পড়েছে। আরে আমার কি হলো? কাট কাট। আর নে Happy birthday to you. পাইলু না না তারা আমরা কেক কেটে ফেললো তাড়াতাড়ি